দেহ আজ্ঞা দেব জানি দেবলোকে দাস করিবে প্রয়াণ আজি গুরু গৃহবাস সমাপ্ত আমার আশীর্বাদ কর মোরে যে বিদ্যা শিখিনু তাহা চিরদিন ধরে অন্তরে জাজ্জ্বল্য থাকে উজ্জ্বল রতন সুমেরু শিখর শিরে সূর্যের মতো অক্ষয় কিরণ মনোরথ পুরিয়াছে পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি আর কিছু নাহি কি কামনা ভেবে দেখো মনে মনে আর কিছু নাহি কিছু নাই তবু আর বার দেখো চাহি অবগাহী হৃদয়ের সীমান্ত অবধি করক সন্ধান অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে কুশের অঙ্কুর সম ক্ষুদ্র দৃষ্টি অগোচর তবু তীক্ষ্ণতম আজি পূর্ণ কৃতার্থ জীবন কোন ঠাই মোর মাঝে কোন দৈন্য কোন শূন্য নাই সুলক্ষণে তুমি সুখী ত্রিজগৎ মাঝে যাও তবে ইন্দ্রলোকে আপনার কাজে উচ্চ শিরে গৌরব বহিয়া হায় সুন্দরী অরণ্য ভূমি সহস্র বৎসর দিয়েছে বল্লভ ছায়া পল্লব মর্মর শুনাইছে বিহঙ্গ কুজন তারে আজি এতই সহজে ছেড়ে যাবে দেব জানি এ বনভূমিরে আমি মাতৃভূমি মানি সেটা মোর নবজন্ম লাভ এরপরে নাকি মোর অনাদর চিরপ্রীতি ভরে চিরদিন করিব স্মরণ যেও সখা তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার দুই দণ্ড থেকে যাও সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি অভিনব বলে যেন মনে হয় বিদায়ের ক্ষণে এই সব চিরপরিচিত বন্ধুগণে পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করিছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে নূতন বন্ধন জাল অন্তিম মিনতি অপূর্ব সৌন্দর্য রাশি মনে রেখো আমাদের কলসনা স্রোতস্বিনী বেনুমতি তারে ভুলিব না হায় বন্ধু এই প্রবাসে আরো কোন সহচরী ছিল তব পাশে পরগৃহ বাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে হায় রে দুরাশা সুকল্যাণ হাসে প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে যেতেছ চলিয়া সকলে সমাপ্ত হলো দু কথা বলিয়া দশ শত বর্ষ পরে এই কি বিদায় দেব জানি কি আমার অপরাধ অপরাধ আছে মনে যেদিন প্রথম তুমি আসিলে হেথায় কিশোর ব্রাহ্মণ তরুণ অরুণ প্রায় গৌরবর্ণ তনুখানি স্নিগ্ধ দীপ্তি ঢালা চন্দনে চর্চিত ভাল কণ্ঠে পুষ্পমালা পরিহিত পট্টবাস অধরে নয়নে প্রসন্ন সরল হাসি হোথা পুষ্প বনে দাঁড়ালে আসিয়া আসিয়াছি তব দ্বারে তোমার পিতার কাছে শিষ্য হইবারে পিতা ভিক্ষা একাছে চরণে তোমার কিছু নাহি অদেও তোমারে বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন শিষ্য করে লহ তুমি তারে এ মিনতি সুখ স্মৃতি নাহি কিছু মনে যদি আনন্দের গীতি কোনো দিন বেজে থাকে অন্তরে বাহিরে যদি কোনো সন্ধ্যাবেলা বেনুমতি তীরে অধ্যয়ন অবসরে বসি পুষ্প বনে অপূর্ব পুলাপ রাশি জেগে থাকে মনে ফুলের সৌরভ সম হৃদয় উচ্ছ্বাস
ব্যক্ত করে দিয়ে থাকে সায়াহ্ন আকাশ ফুটন্ত নিকুঞ্জতল, সেই সুখ কথা মনে রেখো। সে আজকে হলো কতকাল, তবু মনে হয় যেন সেদিন সকাল। ঈর্ষা ভরে তিনবার দৈত্যগণ মরে করিয়াছে বধ, তুমি দেবী দয়া করে ফিরায় দিয়েছ মোর প্রাণ, সেই কথা হৃদয়ে জাগায় রবে চিরকৃতজ্ঞতা। কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নাই, উপকার যা করেছি হয়েছে এক ছাই, নাহি চাই দান ও প্রতিদান। কতদিন এই বনে দিক দিগন্তরে আষাঢ়ের নীল জটা শ্যামস্নিগ্ধ বর্ষার নবঘন ঘটা নেবেছিল, অবিরল বৃষ্টি জলধারে কর্মহীন দিনে সঘন কল্পনা ভারে পীড়িত হৃদয়ে এসেছিল কতদিন অকস্মাত বসন্তের বাধা বন্ধহীন উল্লাসিল্লাকুল যৌবন উৎসাহ, সঙ্গীত মুখর সেই আবেগ প্রবাহ, লতায় পাতায় পুষ্পে বনে বনান্তরে ব্যক্ত করে দিয়াছিল লহরে লহরে আনন্দ প্লাবন। ভেবে দেখো একবার, কত উষা কত জ্যোৎস্না কত অন্ধকার পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাতঃ হেন সন্ধ্যা বেলা, হেন মুগ্ধ রাত্রি হেন হৃদয়ের খেলা, হেন সুখ হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্র রেখা, চিররাত্রি চিরদিন শুধু উপকার, শোভা নহে প্রীতি নহে কিছু নহে আর। আর যাহা আছে তাহা প্রকাশের নয় সখী, বহে যাহা মর্ম মাঝে রক্তময় বাহিরে তা কেমনে দেখাবো। জানি সখে, তোমার হৃদয় মোর হৃদয় আলোকে চোখেতে দেখেছি কতবার, শুধু যেন চোখের পলক পাতে, তাই আজি হেন স্পর্ধা রমণীর। থাকো তবে থাকো তবে, যেও না কো, সুখ নাই যশেরও গৌরবে। হেথা বেনুমতি তীরে মোরা দুইজন অভিনব স্বর্গ লোক করিব সৃজন, এ নির্জন বনচ্ছায়া সাথে মিশাইয়া নিভৃত বিশ্রব্ধ মুগ্ধ দুইখানি হিয়া নিখিল বিস্মৃত। ও গো বন্ধু, আমি জানি রহস্য তোমার। নহে নহে দেব জানি, নহে মিথ্যা প্রবঞ্চনা, দেখি নাই আমি মন তব, জানো নাকি প্রেম অন্তর্যামি, ধরা পড়িয়াছ বন্ধু বন্দি তুমি তাই মোর কাছে, এ বন্ধন নারীবে কাটিতে, ইন্দ্র আর তব ইন্দ্র নহে। শুচিস্মিতে সহস্র বৎসর ধরিয়ে দৈত্য পুরিতে এই লাগি করেছি সাধনা, কেন নহে, বিদ্যারে লাগিয়া শুধু লোকে দুঃখ সহে এ জগতে, করেনি কি রমণের লাগে কোনো নর মহাতপ, হায় বিদ্যাই দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ, রমণীর মন সহস্র বর্ষেরই সখা সাধনার ধন। দেব সন্নিধানে শুভে করেছেন পণ, মহাসঞ্জীবনী বিদ্যা করি উপার্জন, দেবলোকে ফিরে যাব এসেছেন তাই, সেই পণ মনে মোর জেগেছে সদাই, পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার, চরিতার্থ এতকাল পরে জীবন, কোন স্বার্থ করি না কামনা আজি। ভিক মিথ্যা ভাষী, শুধু বিদ্যা চেয়েছিলে গুরুগৃহে আসি, শুধু ছাত্র রূপে তুমি আছিলে নির্জনে, ছাত্র গ্রন্থে রাখি আঁখি রাত অধ্যয়নে অপরাহ, উদাসীন আর সভা করে ছাড়ি অধ্যয়ন শালা, বনে বনান্তরে ফিরিতে পুষ্পের তরে গাথি মাল্যখানি, সহাস্য প্রফুল্ল মুখে কেন দিতে আনি এ বিদ্যাহীনারে, এই কি কঠোর ব্রত, এই তব ব্যবহার বিদ্যার্থীর মতো, আমার হৃদয়ে বিদ্যা নিতে এসে কেন করিলে হরণ স্বর্গের চাতুরি জালে। বুঝেছি এখন আমারে করিয়া বশ, পিতার হৃদয়ে চেয়েছিলে পশিবারে,
কৃতকার্য হয়ে আজ যাবে মরে কিছু দিয়ে কৃতজ্ঞতা। লব্ধ মনোরথ অর্থী রাজোদ্দারে যথা দ্বারি হস্তে দিয়ে যায় মুদ্রা দুই চারি মনেরও সন্তোষে। হায় অভিমানিনী নারী, সত্য শুনে কি হইবে সুখ? ধর্ম জানে প্রতারণা করি নাই, অকপট প্রাণে আনন্দ অন্তরে তব সাধিয়া সন্তোষ। সেবিয়া তোমারে যদি করে থাকি দোষ, তার শাস্তি দিতেছেন বিধি। চিরমণি কব না সে কথা, বলো কি হইবে জেনে? ত্রিভুবনে কারো যাকে নাই উপকার, একমাত্র শুধু যাহা নিতান্ত আমার আপনার কথা। ভালোবাসি কিনা আজ সে তর্কে কি ফল? আমার যা আছে কাজ সে আমি সাধিব। স্বর্গ আর স্বর্গ বলে যদি মনে নাহি লাগে, দূর বনতলেই যদি ঘুরে মরে চিত্ত বিদ্ধ মৃগ সম, চিরতৃষ্ণা লেগে থাকে দগ্ধ প্রাণে মম, সর্বকার্য মাঝে তবু তবু চলে যেতে হবে সুখ শূন্য সেই স্বর্গ ধামে। দেব সবে এই সঞ্জীবনী বিদ্যা করিয়া প্রদান, নূতন দেবত্ব দিয়া তবে মোর প্রাণ সার্থক হইবে, তার পূর্বে নাহি মানি আপনার সুখ। ক্ষম মোরে দেব জানি ক্ষম অপরাধ। তোমা পরে এই মোর অভিশাপ, যে বিদ্যার তারে মোরে কর অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ। তুমি শুধু তার ভার বাহি হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ। আমি বরদিনু দেবী, তুমি সুখী হবে, ভুলে যাবে সর্বগ্লানি বিপুল গৌরবে। আমি বরদিনু দেবী, তুমি তুমি সুখী হবে।